Hello friends, Assalamu alaikum. This is Hassan Chaudhary Lincoln. Welcome to my channel and welcome to my new video. So আজকের ভিডিওতে আমি একটা টেকনিক্যাল ভিডিও ক্রিয়েট করতেছি, বলতে পারেন টেকনিক্যাল কন্টেন্ট। আর আজকে আমি এখন আছি গ্যারেজে। দিস ইজ মাই গ্যারেজ, বিসমিল্লাহ অটো পার্টস। সো রাইট নাও গতকালকে থেকে আসলে আমরা একটা ডিসকভার নিয়ে একটু বিজি। এটা হচ্ছে ডিসকভার 100cc বাইক। এটার ইঞ্জিন ওভারহোলিংয়ের কাজটা আমাদের কাছে দেওয়া হয়েছে। এই কেসটা আমরা খুব দ্রুতই আশা করি ঠিকঠাক করে ফেলাবো। তো এই হচ্ছে গাড়ির অবস্থা, পুরোপুরি খোলা, ঠিক আছে। গাড়ির ইঞ্জিনটা খুলে ভিতরে ভাগা দিয়ে ফেলাইছে, যেটা আমরা বাংলা ভাষা বলি ভাগা, মানে খুলে একদম পার্ট বাই পার্ট খুলে ফেলছে। সো এটার মেইন যে টেকনিশিয়ান সে হচ্ছে যে সোহেল, আর সোহেলের সাথে হেল্পিং হ্যান্ড আছে হচ্ছে হাসান, আমার নামের নাম, ঠিক আছে। আরও চুকি পুকি কিছু আছে, এটা হচ্ছে গিয়ে তুহিন, আর ওই হচ্ছে রবিউল। রবিউল সবসময় ভাবে থাকে, ঠিক আছে, আমরা ওরা একটু ইগনোর করি, সমস্যা নাই, ঠিক আছে। আর এখন এখানে এই হইতেছে ডিসকভারের জিনিসপত্রের অবস্থা। এখানে সব কিছু খোলা আছে, আরও কিছু এখানে আছে। এই হচ্ছে দুইটা তো এই হচ্ছে অবস্থা। এখন বের হয়ে যাইতেছি হচ্ছে বেসিক্যালি আমরা প্রোডাক্ট সোর্সিংয়ের জন্য। প্রোডাক্ট সোর্সিং করব, প্রোডাক্ট সোর্সিংয়ের পরে এটারে ফিটিং করব। তো আমি যাচ্ছি প্রোডাক্ট সোর্সিংয়ে, আর আপনারা আমার ইন্ট্রোটা দেখে নেন। তো ফাইনালি প্রোডাক্ট সোর্সিং শেষ। এখন আবার শপে চলে আসছি। আর প্রোডাক্টের সোর্সিংয়ের পর আমাদের কিছু লেদের কাজ ছিল, কারণ ইঞ্জিনের কাজ করতে গেলে কিছু লেদের কাজ থাকে। যদিও আমরা সিলিন্ডার ব্লকটা অরিজিনাল কিনে নিয়ে আসছি, সিলিন্ডার ব্লকের লেদে কাজ করানো যায়, কিন্তু আমরা লেদে কাজ করাই নাই। এটা কমপ্লিট কেনা আনা হয়েছে, জাস্ট খালি ফিটিং করব। এছাড়া মূলত আমাদের লেদের যে কাজটা ছিল সেটা হইতেছে কানেক্টিং রডের ফিটিং করা। এই হচ্ছে কানেক্টিং রডটা ফিটিং করা, এই ক্র্যাঙ্কশ্যাফটের সাথে কানেক্টিং রডটা ফিটিং করছি। তারপরে হচ্ছে আরেকটা কাজ ছিল, সেটা হইতেছে হেডের কাজ, বেল্পে গাইড মারা। তো ওইগুলা কাজটা শেষ করছি, কমপ্লিট করছি করে এখন শপে আসছি। এখন পুরা ইঞ্জিনটার মেইন যে কাজটা, আমাদের মেইন পার্টটুকু ফিটিং করা, ফিটিংয়ের কাজটা হাত ধরবো। সো দেখতে থাকুন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করবেন, আর কমেন্টে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন। আর আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে আমরা ফলো করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে সেখানেও করতে পারেন। সো এখন ইঞ্জিনটা ফিটিং করি। অলরেডি আমরা এখানে কানেক্টিং গিয়ার প্রিমিয়াম এগুলো সব বসায় ফেলাইছি মেন পার্টে। আর এখন পেস্টিং করা হইতেছে। পেস্টিং করার পরে আমরা মেন পার্টের যে আরেকটা সাইড আছে ওইটা বসাবো, দেন বাকি কাজ আবার শুরু করব। এখানে হেড সিলিন্ডারের কাজ বাকি আছে আরও। কানেক্টিংটা চেক করা হইলো যে ফ্রি আছে কিনা, আবারও চেক দেওয়া হবে। মেন পার্টের আরও একটা সাইড আছে, ওইটা বসানোর পরে আরও একবার চেক দেওয়া হবে। সো কি অবস্থা দেখতে থাকুন।